মুক্তিযুদ্ধের সময় জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছেন, এরপর কাটিয়েছেন এলাকার মানুষের সেবা করে। বিয়ে সংসারের বিষয়ে ছিলেন উদাসীন, বলেছিলেন চিরকুমার থাকবেন, এ সংকল্প করেই কাটিয়ে দিয়েছেন এতদিন। এখন বয়স আশি ছুঁই ছুঁই, অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন চিরকুমার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল হক, আর বিয়ের কনে মিনা আক্তার। বিধবা মায়ের একাকিত্ব দূর করতে মিনা আক্তারকে বিয়ে দেন তার কলেজ পড়ুয়া ছেলে জাহাঙ্গীর হোসেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে অভিভাবক পেয়ে খুশি তিনি। বৃহস্পতিবার 1.5 লাখ টাকার দিনমহরে ময়মনসিংহের নান্দাইল উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্সে বিয়ে হয় তাদের। মিনা আক্তারের বড় ছেলে জাহাঙ্গীর হোসেন নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ কলেজে পড়েন। স্বজনদের সঙ্গে মাকে মুক্তিযোদ্ধা সংসদে নিয়ে আসেন তিনি। নুরুল হকের সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল এই পরিবারের। মিনা আক্তার ঈশ্বরগঞ্জ উপজেলার ভাষা গ্রামের বাসিন্দা। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গোলাপ মিয়ার সঙ্গে তার বিয়ে হয়েছিল। দুই ছেলে ও দুই মেয়ে রেখে 4 বছর আগে মারা যান গোলাপ মিয়া। এরপর থেকে সেখানেই বসবাস করতেন মিনা আক্তার। মিনা আক্তারের বড় ছেলে জাহাঙ্গীর হোসেন জানান, বাবার মৃত্যুর পর অভিভাবকহীন হয়ে পড়েছিলেন তারা, এখন নতুন করে অভিভাবক পেলেও পরিবারটি। শুধু তাই নয়, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটা পরিবারের জন্য গর্বের। বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ময়মনসিংহের আচারগাঁও ইউনিয়নের বাসিন্দা। 7 ভাইয়ের মধ্যে তিনি 4 নম্বর। দীর্ঘদিন ধরে তার ভাইয়েরা তাকে বিয়ে করার জন্য বলে আসছিলেন, তবে তিনি বিয়ে করবেন না বলে অনড় ছিলেন। 78 বছর বয়সে এসে তিনি বিয়েতে সম্মতি দেন। মিনা আক্তারের সন্তানদের সম্মতিক্রমে বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ফকির তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। 50 বছর আগে তাকে তার বিয়ের জন্য চেষ্টা করছিল, কিন্তু সে করে না, করবে না। হঠাৎ করে সে দিক থেকেই রাজি হয়েছে এবং বউও রাজি হয়েছে। এই তারে পরে বিয়ে করা গেল। আমি জবাব দিই যে আমরা যারা লোকাল কিছু লোক আসছিলাম, তার ছেলে যাবার যাওয়ার গাড়ি থাকে, তোলাফল আসছে, সে গাড়ি সারি আসছে, ডাক্তার আসছে, মেয়ের ঘরে মেয়ের ছেলে মেয়ের ছেলে আসছে। বীর মুক্তিযোদ্ধা নুরুল হক বলেন, ইচ্ছা ছিল না বিয়ে করার, তারপরও পরিবার ও সহযোদ্ধাদের অনুরোধে বিয়েতে রাজি হন তিনি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে সরকারের দেওয়া বীর নিবাসে কনেকে নিয়ে উঠেছেন নুরুল হক। তৌহিদ হাসান, কালবেলা।